আপনাদের মাঝে খুবই দুর্দান্ত একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, সেটা হচ্ছে ফিল্মোরা ভিডিও এডিটর। ফিল্মোরা ভিডিও এডিটিং এই সফটওয়্যারটি আপনাদের ফোনে খুব সুন্দরভাবে ইনস্টল করতে পারবেন। আগে এই সফটওয়্যারটি ইনস্টল করার জন্য ল্যাপটপ কিংবা কম্পিউটার প্রয়োজন হতো, এখন আপনি আপনার সেট থেকে ফিল্মোরার পুরো সারটি নিতে পারবেন। এখানে আপনার ভিডিওর কালার গ্রেডিং এবং আপনি আপনার ভিডিওর ইফেক্টস এবং আপনি আপনার ভিডিওর প্রফেশনাল থেকে প্রফেশনালভাবে এখান থেকে এডিটিং করতে পারবেন। বন্ধুরা বলে রাখি, ফিল্মোরার অ্যাপ্লিকেশনটি আপনি যদি এখনও ডাউনলোড করে না থাকেন অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং এখান থেকে হার্ড দাম এখানকার ফিউচারগুলো আপনি উপভোগ করে নেবেন। এই ছিল ভিডিওটি, জানি কেমন হলো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।